এবার আল্লাহকে বললাম, আল্লাহ নামাজ অনেক পড়ি নাই, গুনাহটা মাফ করে দাও। রব বলে যে মাফ করে দিলাম। আল্লাহ রোজার মধ্যে অনেক জাত বেইমানি করছি, ভুল করছি, মাফ করে দাও। আল্লাহ পাক বলে মাফ করে দিলাম। আল্লাহ হজ করি নাই আমি ইচ্ছা কইরা, তুমি তো রহমান, মাফ করে দাও। আল্লাহ পাক বলে মাফ করে দিলাম। এবার বান্দা যতটা বলে আল্লাহ মাফ করে দেয়। এবার বান্দা বলে, আল্লাহ কিছু গুনার পাল্লা হালকা হইছে, কারণ আমার জান্নাতে যেতে গেলে গুনাহ মাফ করা লাগবে, তো তুমি দয়া করছো, আমার গুনাহ মাফ হচ্ছে, আল্লাহ দয়া। এবার বান্দা বলে, আল্লাহ ওই আমার ভাইয়ের জায়গাটা খাইছি যে কিছু গুনাহ